হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য টাইটেন রাইডার। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে তোমরা হয়তো থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, ফাইনালি সেই দিন চলে এসেছে যে দিনের অপেক্ষা করছিলাম। প্রতিটা মাসের পর মাস অপেক্ষা করছিলাম যে কবে আসবে এই দিনটা, কবে আসবে এই দিনটা। তো সেই দিনটা আজকে চলে এসেছে। তো আজকে তো মানে বুঝতেই পারছো, খুব আনন্দে আছি, খুব আনন্দে আছি। মানে একটা বছর আগে এই স্বপ্ন দেখেছিলাম যে এই স্বপ্নটা পূরণ করতেই হবে, আমাকে করতেই হবে। তো সেই দিন চলে এসেছে। হ্যাঁ, তোমাদের কিছু মানে একটু প্রবলেমের জন্য আমি তোমাদের আপডেট দিতে পারিনি। সেপ্টেম্বরের 22 তারিখ আমি গাড়ি বুক করিয়েছিলাম, তো সেই সব আপডেট আমি দিতে পারিনি কিছু প্রবলেমের জন্য। তো 22 তারিখ আমি গাড়ি বুক করিয়ে রেখেছিলাম, তো তার জন্য সরি তোমাদের কিছু আপডেট দিতে পারিনি বলে। আজকে হচ্ছে অক্টোবরের 1 তারিখ। তো 1 তারিখ আমি গাড়ি ডেলিভারি নেব। সব কাগজপত্র ওখানে আমার কমপ্লিট করে আমি সব ফিল আপ করে চলে এসেছি। আজকে মোটো ব্লগ হবে না, তো এখানে এখন না বকে আজকে মানে আই সো এক্সাইটেড। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, পাশে বেল আইকনটাকে একটু বাজিয়ে দিও। তো এবার থেকে ভিডিও আসতে চলেছে। চলো তোমাদের সাথে সোজা শোরুমে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, এখন তো দেখতে পাচ্ছ আমি কোথায় এসে গেছি, সেটা একবার দেখো তোমরা। দেখো, আমার শোরুমে চলে এসেছি। এই যে কলাছড়া, সামনে ডানকুনি, এটা রোড, এখান দিয়ে সব আরামবাগ যায়। দেখো ডানকুনি অটোমার্ট তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই আমি ডেলিভারি নেব। কোনোদিনও হয়তো ভাবিনি যে পসিবল হবে স্বপ্নটা। একটা বছর আগে স্বপ্ন দেখেছিলাম যে নভেম্বর বা অক্টোবরের মধ্যে আমি যে করেই হোক গাড়ি নেব। হ্যাঁ, আজকে সেটা পূরণ হতে চলেছে, কোনোদিনও ভাবিনি। তো দেখতে পাচ্ছ তোমরা আমার শোরুম। এবার ভেতরে ঢোকা যাক। দেখতে পাচ্ছ সব আমার, আর এখানে বিস্ট দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যে এর ডেলিভারি হবে। এখন ঢাকা দেওয়া রয়েছে। স্কুটি নিচ্ছি গাইস, আমি স্কুটি নিচ্ছি গাইস, গরিব মানুষ গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ শোরুমটা। এখানে সব এখন তোমাকে আমার স্কুটি দেখাচ্ছি না, এখানে এখন R15গুলো তোমরা দেখে নাও। এখানে পুরো স্কুটির লাইন আপ রয়েছে। এখানে সব চেন লুপের অয়েল মোবিল, এদিকে সব ট্যাঙ্ক প্যাড, ট্যাঙ্ক গ্রিপ রয়েছে, ব্যাগ রয়েছে। এখানে রাইডিং জ্যাকেট, এভরিথিং। এখানে সব গ্লাভস রয়েছে। তো তোমরা আসতে পারো। হ্যাঁ, সত্যিকারে বলতে হয়তো কোনোদিনও পসিবল হয়নি। আজ কষ্ট করেছি, মা বাবা পাশে ছিল বলে হয়তো এটা পূরণ করতে পারছি না, হয়তো কোনোদিনই পসিবল হতো না। সত্যি বিশাল বাইক ভালোবাসি, সত্যি কোনোদিনও ভাবিনি আজ এই মুভমেন্টটা আমাকে দেখতে হবে। আমি কোনোদিনও ভাবিনি। আজকে একটা আলাদা আনন্দ আছে নিজের মনের মধ্যে। আর কষ্ট হচ্ছে যে ভেবেছিলাম সেটা স্বপ্ন পূরণ হবে, ভাবিনি। কেন মিডিল ক্লাস ছেলে, সেটা কোনোদিনও পসিবল হবে একদমই ভাবিনি। বাবা এসেছে, আরও কিছু বন্ধু ফ্রেন্ড এসেছে, আমার মামা টামা সব এসেছে। মা আসেনি, মাকে অত বললাম, মা আসতে পারেনি। তার জন্যই মায়ের জন্য মনটা খারাপ হচ্ছে যে মাকে আনতে পারলাম না। ফোনের মধ্যেই ডেলিভারি নেবো, তার জন্য ওয়েট করছি। হ্যাঁ, কেক কাটবো, সেলিব্রেট ভালোভাবে। ফ্রেন্ডদেরও এনেছি। কিন্তু গাইজ বাইরের অবস্থা খুব খারাপ, এত ক্লাউডি হয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে, গাড়িটা পুরো নোংরা হবে, তার জন্য সবচেয়ে কষ্ট লাগছে। তো দেখা যাক, তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি গাড়ি ডেলিভারি হয়ে গেছে, কিছু প্রবলেমের জন্য একটু ভিডিওটা করতে পারিনি। তো দেখো গাইস পুরো চারিদিকে শুধু ক্লাউডি ওয়েদার, আর এখন আমি গাড়ি বের করেছি, গাড়ি পুরো গেল আমার গল্প। গাড়ি আবার ধোয়াতে হবে নতুন করে। এখন বেশি কথা বলছি না, বাড়ি যাই, বাড়িতে গিয়ে সব কথা বলবো তোমাদের সাথে। এখন শুধু গাড়িটা দেখো। তো গাইস এখন বাড়ির দিকে যাচ্ছি, গাড়ির অবস্থা প্রচুরই খারাপ, মানে কি বলবো, এত কাদা হয়ে গেছে। এখন ওয়েদার ঠিক হয়ে গেছে, মানে কি বলবো, এত কপাল খারাপ মানে বলার মতন না। দেখতে পাচ্ছ বাবা চালাচ্ছে, পেছনে আমার এই গাড়িতে আমার দুই বন্ধু বসে আছে, আর পেছনে ভাই বসে আছে, দেখতে পাচ্ছ। আলাদাই লাগছে, আলাদাই। মানে আজকের দিনটা সত্যি সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। কোনোদিনও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি জিনিসটা আমি অ্যাচিভ করতে পারবো। অনেকটা কষ্ট করতে হয়েছে, তার জন্য এই দিনটা দেখতে পাচ্ছি, তা নাহলে তো কোনোদিনই হতো না। কষ্ট করলে সব কিছুই হয়, আমি এটুকুনি মনে করি আজকের পর থেকে। কেন আমি কষ্ট করেছি তার জন্য পেয়েছি। এই যে বাবা যে গাড়ি চালাচ্ছে, এটা যে কতটা আনন্দের ব্যাপার একটা ছেলের কাছে বলে বোঝানোর মতন ব্যাপার না। শুধু দেখো তোমরা, এখন বাড়ির দিকে প্রায় এসেই গেছি। মানে ভিডিও আমি ঠিকঠাক করতে পারিনি কিছু কাজের জন্য, ওখানে এত একটু কাজ ছিল, সবই কমপ্লিট ছিল, ফর্মালিটিস ছিল বলে এই জন্য করতে পারিনি। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এরপর থেকে তো আসবেই ভিডিও, মোটর ব্লগ আসবে, নতুন গাড়ি এসে গেছে। তোমরা প্লিজ সাপোর্ট করতে থেকো, এইভাবেই তোমরা সাপোর্ট করো, তাহলে আরও স্বপ্নগুলো পূরণ করতে পারবো, অ্যাচিভ করতে পারবো। তো গাইস কালকে ডেলিভারি নেওয়ার পর আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি কিছু প্রবলেমের জন্য। মানে কিছু ফুটেজ আমি মিস করেছি, তার জন্য মানে সত্যি খুব খারাপ লাগছে নিজের মধ্যে দিয়ে যে সব কিছুই হলো কিন্তু কিছু ফুটেজ মিস করেছি। তার জন্য কালকে আর ভিডিওটা এন্ডও করতে পারিনি। বাড়িতে এসে তোমরা বুঝতেই পারছো মানে বাইরের অবস্থা খুব খারাপ, মানে এখনও পুরো ক্লাউডি, যখন তখন বৃষ্টি হচ্ছে। মানে কলকাতার অবস্থা সত্যি খুব খারাপ। মানে কী বলবো, কালকে গাড়ি পুরো মানে কি বলবো কাদা কাদা হয়ে গেছিলো, আবার গাড়ি ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সরে দিচ্ছ না বলে আর ভিডিওটা আমি এন্ড করতে পারিনি। তো আজকে হলো 2 অক্টোবর। তো আজকে আমি এখন আবার ভিডিওটা শ্যুট করছি, মানে ভিডিওটা এন্ড করব। তো তোমরা এই ভিডিওটা একটুখানি বুঝে নিও যে কিছু কিছু ফুটেজ মিস করেছি, আমি সত্যি মন থেকে বলছি। তো তার জন্য আমি সব কিছুই পারবো, চেষ্টা করলে মানুষ সব কিছু পারে। তো তোমাদের এখন না কিছু, তোমরা শুধু ফ্রেমটা দেখো। তো গাইস তোমরা শুধু ফ্রেমটা দেখো গাইস, এই ফ্রেমটার জন্য আমি দিনরাত এক করে দিয়েছিলাম। যে তোমরা জানো এটা আমার ফার্স্ট, মানে আমার বাবার বাইক, এর পাশে একজন, একে যে আনতে পেরেছি আমার লাইফে সব থেকে বড় আনন্দ। আমার বাবারও আনন্দ, আমার মায়েরও আনন্দ। কিছু ফ্রেন্ড ছিল বলে আজ আমি পেরেছি এই জিনিসটা অ্যাচিভ করতে। এখন থেকে 2টো বিস্ট থাকবে, দুটো। এর পাশটা এখন খালি আছে, চেষ্টা করবো এরপরেও। তো তোমরা শুধু একবার দেখো, এ হচ্ছে চাবি অন করছি এখন, তোমরা শুধু দেখো। তোমাদের ঠিকঠাক আমি ভিডিও ফুটেজ করতে পারিনি, তার জন্য। কনসোল মিটার তোমরা দেখতে পাচ্ছ, কনসোল মিটার, মানে চোখ দুটো শুধু দেখো গাইস, মানে আলাদাই। আর একে তো তোমরা জানোই খুব ভালো মতন করে। শুধু দেখো তোমরা গাইস। তো তোমাদের একটু এক্সজস্ট সাউন্ড দেখিয়ে দিই। এটা হচ্ছে স্টার্ট দেবো। তো এখন গাইস স্টার্টটা বন্ধ করলাম।
জাস্ট দেখো গাইস, মানে বাইরের শুধু একবার অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। আমি বাড়িতে শ্যুট করছি, গাড়ি বের করতে পারছি না, কিছু প্রবলেম। তোমরা শুধু একবার বাইরের অবস্থা দেখো, আকাশটা দেখো গাইস, পুরো ক্লাউডি, বৃষ্টি হচ্ছে, পুরো বৃষ্টি হচ্ছে। তো তার জন্যই আমি ভিডিওটা করতে পারছি না বা গাড়ি নিয়ে বেরোতে পারছি না। হ্যাঁ, গাড়িতে এখন কিছু কাজ বাকি, তার জন্য এখন গাড়িটা আমি বেশি বের করব না। তো তোমরা এখন গাড়িতে ফ্রেম স্লাইডার লাগাতে হবে, নাহলে একটু রিস্ক হয়ে যাবে। তো তার জন্য বের করতে পারছি না। কালকে গাড়ি পুরো একদম কাদা লেগে গেছিলো, মানে কালকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বিকালের দিকে আবার ওয়েদারটা একটু ঠিক হয়েছিল। তো তোমরা জানোই মানে স্পোর্টস গাড়িতে একটু বেশি কাদা ওঠে। তো কালকে প্রচুরই কাদা লেগে গেছিলো, এখন তো একটু ক্লিন হয়েছে, পরিষ্কার করে নিয়েছিলাম, একটু হালকা রয়েছে, হালকা হালকা তো মোটামুটি পরিষ্কার করে নিয়েছিলাম। তো গাইস এখন মাকে দিয়ে গাড়িটা একটু স্টার্ট দেওয়াবো। মা এদিকে আসো, চাবিটা ঘোরাও। এবার নিউট্রাল আছে কি না, হ্যাঁ এবার এটাকে চেপো চেপো, এবার একটু হালকা এরকম এরকম করো। দেখতে পাচ্ছ গাইস, মা স্টার্ট দিয়েছে গাড়ি। এটা আবার অফ করে দাও, চাবি অফ করে দাও যেভাবে করে। তো গাইস এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা চ্যানেলের নতুন, তো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন বা ভিডিও দেখছো নতুন ভিডিও, তো সাবস্ক্রাইব এবার করে দিও তোমরা। পাশের বেল আইকনটাকে একটু বাজিয়ে দিও। এরপরে নেক্সট ভিডিও আসবে, গাড়ির সম্বন্ধে কিছু ডিটেলস আমি দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই, টেক কেয়ার, রাইড সেফ। Yeah.